আচ্ছা, ভিডিওর কোয়ালিটি যদি এমন হয় তাহলে আপনাদের কেমন লাগবে? আসসালামু আলাইকুম, সাইফুল চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। নিশ্চয়ই ভালো লাগবে না? ব্যাকগ্রাউন্ড থেকে বিভিন্ন নয়েজ আসছে, মাথার উপরে ফ্যানের শব্দ আসছে, শুনে ভালো লাগছে না। আর যদি এমন হয় ব্যাকগ্রাউন্ডে কোনো শব্দ হচ্ছে না, শুধু আমার সাউন্ড হচ্ছে, অবশ্যই ভালো লাগবে। শুধুমাত্র একটা অডিও কোয়ালিটি ভিডিও কোয়ালিটিকে অনেক সুন্দর করে তোলে। তো চলুন, আজকে আমি আপনাদেরকে দেখাবো খুব সহজে মোবাইল থেকে অডিও ব্যাকগ্রাউন্ড নয়েজ রিমুভ। তো পুরো ভিডিও জুড়ে আমি আছি সাইফুল, আর আপনারা দেখছেন সাইফুল চ্যানেল। তার আগে বলে নেই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমে আমরা একটা অ্যাপস নামাবো। অ্যাপস থেকে আমরা ভিডিও নয়েজ রিমুভ করব। তো চলুন প্লে স্টোরে। আমরা প্লে স্টোরে চলে আসলাম। এখন আমরা সার্চ দেব ওয়েব এডিটর। এই যে চলে আসছে। আপনাদের সময় বাঁচানোর জন্য আমি ইনস্টল করে রাখছি। তো আপনারা এভাবে ইনস্টল করে নেবেন। এখান থেকে আমি ব্যাকে চলে যাচ্ছি। আমরা ওয়েব এডিটরটা ওপেন করব। চলে আসলাম অ্যাপসে। এখান থেকে এখন আমরা বাম সাইডে দেখতে পাচ্ছেন ব্রাউজার নামে একটা লেখা আছে, এখানে আমরা প্রবেশ করব। চলে আসলাম ব্রাউজারে। এখান থেকে আপনার ফাইল সিলেক্ট করবেন। আমার ফাইলটা আমি সিলেক্ট করতেছি। এখান থেকে ডাউনলোড হবে। আমি আপনাদেরকে শোনাচ্ছি আমার ভিডিওটা প্লে করে। শুনতে পাচ্ছেন আমার ভিডিওটার ব্যাকগ্রাউন্ডে একটা সাউন্ড আসছে, শুনতে অবশ্যই খারাপ লাগতেছে। এভাবে যদি সাউন্ড আসে তাহলে কেউই আমার ভিডিওটা দেখবে না। তো আমরা এটা সাউন্ড নয়েজটা রিমুভ করব। রিমুভ করার জন্য আমার যেতে হবে, দেখতে পাচ্ছেন উপরে ডান কর্নারে এই যে ইফেক্টস। আমি ইফেক্টসে চলে যাব। চলে আসলাম। এখান থেকে নিচে একটু নিচে চলে আসেন, নয়েজ গেট। এই যে আমি নয়েজ গেটে যাব, ক্লিক করলাম নয়েজ গেট। আমি এখান থেকে আমার ভিডিওটা প্লে করে দেখব। শুনতেই পাচ্ছেন এখন আর ব্যাকগ্রাউন্ড নয়েজটা আসছে না। আমি একটু কমিয়ে নিই, যেহেতু ভিডিওটা স্লো আসছে। আমি 50-এ রাখলাম। ওকে, আমি এখান থেকে টিক মার্কটা উঠিয়ে দিই। আমার সেভ হয়ে গেছে। আমি এখন প্লে করে দেখব আমার সাউন্ড নয়েজটা রিমুভ হচ্ছে কিনা। হ্যাঁ, ডান। এখন আমি এটা সেভ করে নিব।
সেভ করার জন্য ফাইলে চলে যাব, ফাইল থেকে এক্সপোর্ট থেকে ট্র্যাকে চলে যাব। প্রথমে আছে ফাইল লোকেশন, আপনি ভিডিওটা কোনখানে সেভ করবেন। আমি মিউজিকে সেভ করলাম, সিলেক্ট করে দিলাম মিউজিক। এখানে ফাইলের নাম লিখবেন, ফাইলের নাম লেখার পরে আপনি সেভ করে দিবেন। এই যে এখান থেকে সেভ, আমি সেভে ক্লিক করলাম। সেভে ক্লিক করার পরে এক্সপোর্টে ক্লিক করলাম। আমার ভিডিওটা ডাউনলোড হচ্ছে, ডাউনলোড কমপ্লিট। এভাবে আপনি মোবাইল থেকে খুব সহজেই ব্যাকগ্রাউন্ড নয়েজ রিমুভ করতে পারবেন। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।